আজ ঝটপট তৈরি করছি ডিম ছাড়া প্যানকেক। তার জন্য একটা বড় বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি আর সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। আবারও সামান্য পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। একেবারে বেশি পরিমাণ দুধ দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে যেন কোনো দানা না থাকে। এবার একটা ইনোর প্যাকেটে হাফেরও হাফ ইনো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইনোটা দিয়ে কিন্তু বেশিক্ষণ মেশাবো না। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে দিলাম। এবার এই ব্যাটারটা দিয়ে গ্যাস সিম করে 2 মিনিট মতো ঢেকে রাখছি। আপনারা যদি ইনো না দিতে চান সেক্ষেত্রে হাফ টিস্পুন বেকিং সোডা আর হাফ টিস্পুন বেকিং পাউডার দিলেও হবে। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল প্যানকেক। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টুকরো বাটার আর সামান্য পরিমাণ মধু, তাহলেই খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।